হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থেকে আবার রেসিপি দেওয়া স্টার্ট করলাম। তো আজকে যেটা বানিয়েছি করলা, যেটা সবারই অপছন্দের জিনিস, কিন্তু এইভাবে রান্না করে খেলে নিশ্চয়ই ভালো লাগবে। তো প্লিজ বলবো একবার ট্রাই করতে। তো চলুন শুরু করছি। তো ফার্স্ট টাইম এখানে করলা বা উচ্ছে এটাই বলি না কেন, ভালো করে আমি এটাকে ধুয়ে গোল গোল বা চাকচাক করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এখানে 1 চামচ মতন লবণ দিয়ে ভালো করে মেখে এটাকে 10 মিনিট মতন আমি ঢেকে এটাকে রেখে দেবো। তাতে কি হবে, যে করলার যে তিতা ভাবটা সেটা কিন্তু চলে যাবে এবং খেতে খুব ভালো হবে। তো 10 মিনিট মতন হয়ে গেছে। তো দেখাচ্ছি আমি যে কতটা নরম হয়ে গেছে এবং অনেকটা জল বেরিয়েছে, যেটা ফেলে দিলে পরে তিতো ভাবটা একদমভাবে চলে যাবে। এবার একটা প্যানের মধ্যে আমি এখানে সরষের তেল ইউজ করছি, চাইলে আপনারা রিফাইন তেল ইউজ করতে পারেন। একটু বেশি পরিমাণ দিচ্ছি যাতে ভালো করে কড়াটা ভাজতে পারি। যদি আপনারা চান তো অল্প তেলে দুবার করে এটা ভাজতে পারেন। তো আমি এখানে 4টে মতন করলা বা উচ্ছে নিয়েছিলাম। তো একটু অল্প হলুদ দিয়ে আমি ভালো করে বেশ লাল করে এটাকে ভেজে নেব, মুচমুচে করে ভেজে নেব। এবং এর থেকে আমি কিন্তু লবণ দিচ্ছি না, যেহেতু আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম তাই এর মধ্যে অলরেডি লবণ ঢুকে গেছে, তাই আমি লবণ আর দিচ্ছি না। তো ভাজার হয়ে গেছে এবং ওই তেলের মধ্যে আমি এবার যে পরিমাণ আমি করলা নিয়েছিলাম সেই পরিমাণের মতো নিয়ে একটা বড় পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কুচো করে নিয়েছি এবং সেটাকে ভালো করে ভেজে নেব। এবং যাতে নরম হয় তার জন্য লবণ দিয়েছিলাম। এবং ভাজা হওয়ার কিছুক্ষণ পরে আমি এখানে 1 চামচ মতন রসুন বাটা বা রসুন কুচি দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ এটাকে, যাতে রসুনের ফ্লেভারটা ভালো করে কাঁচা ভাবটা চলে যায়। তো এর মধ্যে আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এবং চাইলে আপনারা জিরে গুঁড়োটা স্কিপ করতে পারেন, তো আমি এখানে দিয়েছি। আর দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা যাতে ভালো আসে। তো মশলাটা ভালো করে ভাজার জন্য একটু জল অ্যাড করছি এর মধ্যে। জলটা অ্যাড করে কিছুক্ষণ মতন আমি ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন মোটামুটি প্রায় হয়ে এসছে, জলটাও অনেকটা শুকিয়ে এসছে এবং তেলটা ভালো মতনভাবে ছেড়ে দিচ্ছে সাথে। তো এবার এর মধ্যে আমি যে ভাজা করলাগুলো আছে ওগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবং অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ, বেশিক্ষণ না, যেহেতু করলাটা আমার ভাজা রয়েছে, মশলাটা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি এখানে কয়েক মিনিট আমি জাস্ট ঢাকা দিয়ে রেখে দেব। খুব সিম্পল একটা রেসিপি, খুব চটজলদি হয়ে যায় এবং গরম গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। চাইলে আপনি রুটি বা পরোটার সাথে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো আমি একটুখানি চিনি অ্যাড করব, জাস্ট অল্প সামান্য। চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার কারণ যাতে টেস্টটা খুব ব্যালেন্স হয়, সেজন্য চিনিটা দিয়ে চাইলে স্কিপ করতে পারেন। এবং আমচুর পাউডার অল্প ইউজ করেছিলাম, চাইলে সেটাকেও আপনারা স্কিপ করতে পারেন বা দিতে পারেন, তাই টেস্টটা একটু অন্যরকম হয়। আর ছেলে কন্টিনিউয়াসলি ওখানে আওয়াজ বা কথা বলে যাচ্ছে, তো প্লিজ সেটাকে একটু ইগনোর করবেন। ও ছোটো, ও চায় কথা বলতে। তো যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। প্লিজ যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, সাপোর্ট মাই চ্যানেল। ভিডিও দেখার জন্য অনেক থ্যাংক ইউ সকলকে।